মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা। আমাদের মাতৃভাষা বাংলা আমাদের কাছে সত্যিই গর্বের। তার কারণ আমাদের মাতৃভাষার প্রত্যেকটি শব্দ আমাদের কাছে হীরের মতো অত্যন্ত মূল্যবান। সে অমূল্য সম্পদকে প্রাণ দিতে প্রাণ ত্যাগ করেছিলেন হাজারো বীর। মাতৃভাষা বাংলার জন্য প্রাণ ত্যাগ করা সেই সকল বীর শহীদদের আত্মার প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে শুরু করতে যাচ্ছি কবিতা নিয়ে আমাদের নিয়মিত অনুষ্ঠান স্বরশীলন। আমাদের আজকের এই অনুষ্ঠানটি সাজানো হয়েছে ২১-এর নানান কবিতা নিয়ে। আশা করছি অনুষ্ঠানের পুরোটা সময় আমরা আপনাদের পাশে পাব। চলুন আবৃত্তি শিল্পীদের কণ্ঠে শুনে আসি কয়েকটি কবিতা। ফেব্রুয়ারির ২১ তারিখ দুপুরবেলার অক্ত, বৃষ্টি নামে। বৃষ্টি কোথায়? বরকতের রক্ত। হাজার যুগের সূর্যতাপে জ্বলবে এমন লাল যে, সেই লোহিতেই লাল হয়েছে কৃষ্ণচূড়ার ডাল যে। প্রভাত ফেরির মিছিল যাবে, ছড়াও ফুলের বন্যা। বিষাদ গীতি গাইছে পথে তিতুমিরের কন্যা। চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে? রুদ্ধশ্বাসে প্রাণ দিল যে মুক্ত বাতাস কিনতে। পাহাড়তলির মরণ ছোড়ায় ঝাঁপ দিল যে অগ্নি, ফেব্রুয়ারির শোকের বসন পড়ল তারি ভগ্নি। প্রভাত ফেরি, প্রভাত ফেরি, আমায় নেবে সঙ্গে? বাংলা আমার বচন, আমি জন্মেছি এই বঙ্গে। আজ আমি কোথাও যাব না, আমি কিছুই করব না। আজ সূর্যের পিয়ন এসে দরজায় যত খুশি করা নেড়ে যাক। স্নান ঘরে অবিরল ঝরুক শাওয়ার, ভেসে যাক প্রভাত ফেরির গান ক্যাম্পাসের সমস্ত আকাশে। সুগভীর শহীদ মিনারে ছাত্রদের প্রগাঢ় অঞ্জলি থেকে পড়ুক অজস্র ফুল। মেয়েদের সুললিত হাতে লেখা হোক নতুন আলপনা। পৃথিবীর সমস্ত বেতারে কেন্দ্র থেকে উচ্চারিত হোক রবি ঠাকুরের গান। আমি তবু কোথাও যাব না আজ আমার নিজস্ব জন্মদিনে। আমার ২১তম জন্মদিনে শহরের তোরণে তোরণে জ্বলে উঠবে আলো। নিঃসঙ্গ মেঘনার মাঝি নৌকো বেয়ে যাবে। আজ স্বদেশী ফুলের গন্ধে সমস্ত বাংলার বুক ভরে উঠবে গভীর স্বস্তিতে। নিষেধের ত্রস্ত ব্যারিকেড আজ কেউ তুলবে না সঙ্গীতের সহজ জলসায়। আজই আমার নিজস্ব জন্মদিনে মা, তোমার উষ্ণ কোলে আহত অবুঝ মাথা রেখে আমি শুধু শুয়ে থাকব। তোমার নিঃশ্বাস আমার সোনালি লম্বা চুলে, তোমার নিঃশ্বাস ঢেউ তুলে যাবে। আমি আজ কিছুই করব না, শুধু চেয়ে চেয়ে দেখব এক অলৌকিক গর্বে দীপ্ত সম্রাজ্ঞীর মতন তোমাকে। ধীরে ধীরে সব বেদখল হয়ে যাচ্ছে প্রভু। বর্ণবোধে অ থেকে চন্দ্রবিন্দু যে কয়টি অক্ষর এতদিন শিখেছি, প্রথম ভাগে বানান শিখেছি। স্লেটে কপি বুক দেখে যুক্তাক্ষর সৎক্রিয়া সযত্নে লিখেছি। মুছে যাচ্ছে সব বিদেশি পদতলে। প্রাচীন ১২ মাসির সমস্ত ময়ূরপঙ্খী আর ভাসবে না দেশের প্রাচীন বেনু জলে। মদিনা গোনাই কিংবা বেহুলার মুখ অন্ধকার। ধসে যাচ্ছে লোককাহিনীর সব প্রাচীন নগর। প্রাচীন রাজারা, মন্ত্রীরা, সৈন্য সামন্তেরা পুঁথির সাম্রাজ্যে আর কোনো দিন মুখ বাড়াবে না। মরে যাচ্ছে, আর কোনোদিন পাঠকের সাথে কথা বলবে না। ধীরে ধীরে সব বেদখল হয়ে যাচ্ছে প্রভু। শীতের রাত্রি, মাঠে বাউলের একতারা ধ্বনি,
নদীর ভাটিতে কোনো নাইয়ার আবেগ স্তব্ধ হয়, বট তলার রাখালের বাঁশিটিও জাগ্রত নয়। বেদখল হচ্ছে সব বাদ্যযন্ত্র, গানের আসর, সভাগৃহ, অফিস ভবন, বিদ্যালয়, এবং শ্রোতার কান বেদখল হয়, বেদখল হয়ে যাচ্ছে। আমার স্বদেশে আমি পরাধীন। যাত্রাদল ভেঙে দিয়ে কোথাও লুকাই, অ থেকে চন্দ্রবিন্দু ফেলে দিয়ে শিখি অন্য ভাষা। বাঙালির গর্ব, বাঙালির আশা কি করে বাঁচাই? বাঙালির গর্ব, বাঙালির আশা কি করে বাঁচাই? পাখি সব করে রব, রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিল। কবেকার পাঠশালায় পড়া মন্ত্রের মতো সেই সুর, সুর নয়, স্মৃতির মধুর ভাণ্ডার। সে আমার দেশ, মাঠ, বন, নদী। আমার দেশের জারি, সারি, ভাটিয়ালি, মুর্শিদি, আরও কত না সুরের সাথে মিশে আছে আমার মায়ের মুখ, আমার মায়ের গাওয়া কত না গানের কলি। বিন্নি ধানের মাঠের ধারে হঠাৎ কয়েকটি গুলির আওয়াজ, কয়েকটি পাখির গান শেষ না হতেই তারা ঝরে গেল, পড়ে গেল মাটিতে। সেই শোকে কালবৈশাখী ঝড় উঠল আকাশে। মাঠ কাঁপলো, ঘাট কাঁপলো, বাট কাঁপলো, হাট কাঁপলো, বন কাঁপলো, মন কাঁপলো। ইতিহাস থমকে দাঁড়িয়ে লিখে নিল সব। তাই তো সহস্র পাখির কলতানে আজ দিগন্ত মুখর। তাই তো আজ দেখো এ মিছিলে এসে দাঁড়িয়েছেন আমার মা, যিনি বাংলা ভাষার কথা বলতে বড় ভালোবাসতেন। কথায় কথায় কথকতা, কত রূপ কথা, আর ছড়ার ছন্দে মিষ্টি সুরে ফুল ছড়ান, যিনি এখনও এ মিছিলে এসে গুনগুন করে গাইতে পারেন, পাখি সব করে রব, রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিল। রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে। 1952 সালে মাতৃভাষা বাংলা করার লক্ষ্যে গোটা বিশ্বকে অবাক করে দিয়ে রাজপথে নেমেছিলেন এদেশের সূর্য সন্তানেরা। সেই থেকে ভাষা আন্দোলনের সাথে এদেশের কবিরা ওতপ্রোতভাবে জড়িত। এদেশের কবিরা ভাষা আন্দোলনের গৌরবময় ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে রচিত করেছে অনেক কবিতা। চলুন শুনে আসি আরও কয়েকটি কবিতা। কাল রাতে উঠেছিল ঝড়, আম জাম নিমের শাখায় কাল রাতে এসেছিল সত্যকারের ঝড়। ফাল্গুনের রৌদ্রতপ্ত তিসিত মাটিতে যে ঝড়ে কাঁপন তুলেছিল, দিয়েছিল কাজল মেঘের হাতছানি। অবোধ গাছের যত পাগল পাতারা ক্ষেপে উঠেছিল, ভেবেছিল এই ঝড় আনবে, আনবে এক অমৃত ক্ষরণ, আনবে আনবে এক অরুণ জীবন। আজ ভোরে উঠে দেখি আকাশ গম্ভীর, গাছের পাতারা সব স্তব্ধ হয়ে আকাশের গায়ে স্তব্ধ চিত্র এঁকে দিয়ে মেলে আছে। বিদ্যুতের তারে তারে অখণ্ড নিরাশা। তবে বুঝি আসেনি কো ঝড়? তবে বুঝি এসেছিল শুধুই ইঙ্গিত, কিংবা শুধু এসেছিল সংকেতের মায়া? না না না, আমার ঘরের কোণে বিমর্ষ দাদুরি সে কহে এসেছিল ঝড়। দেখো না তোমার আঙিনায় ভেঙেছে গাছের শাখা, পড়েছে অনেক কাঁচা পাতা। দেশের মানুষ একটি দণ্ডে একাত্ম হয়েছিল, স্নায়ুতে, গ্রন্থিতে, পাঁজরে, পেশিতে মেখে নিয়েছিল একটি অঙ্গীকার। সেদিন প্রথম এক প্রথম নতুন দিগ্বলয়ে সঞ্চারমান এদেশের ইতিবৃত্ত, চেতনার পথে দ্বিধাহীন অভিযাত্রা। নানামুখী হাজার লোকের একত্র অস্তিত্ব 21শে ফেব্রুয়ারি। অতন্দ্র রাতে বিবেকবিদ্ধ স্বার্থপরায়ণের পাতা ঝরার শব্দে চকিত দুর্ভাবনার লেখা 21শে ফেব্রুয়ারি। কালো পতাকায়, প্রাচীর পত্রে অশ্রুতরল রক্ত রঙের লিপি, ক্রোধের, ঘৃণার ভয়াল বিস্ফোরণ,
21শে ফেব্রুয়ারি। তারপর সেই কালো বাদুড়ের পাখনা আড়াল, হালকা আধারে ঢাকা দূরত্বের আনাগোনা, যার নাম দূরদৃষ্টি। মধ্যরাত, মাতাল হাওয়া মিনারের বুকে ঝাঁপিয়ে পড়ল। না, হাওয়া নয়, এক পাল উন্মুক্ত শাপথ। চোখে পিছুটি জড়িয়ে দাঁত নখ খিচিয়ে হল্লা করছিল। ওদের হলুদ দাঁতে সবুজের মাংস চেবানোর ভোঁতা শব্দ ও নখে সুস্বাদু শিকার। ওদের পাশব চিৎকারে সব আলো নিভে গেল। বিষাক্ত ঘায়ের মুখে নীরবতার হামাগুড়ি দিয়ে পালাতে চাইল, তবু হাতিয়ার নিয়ে ছুটে যেতে পারিনি, কারণ আমরা সবাই ভণ্ড রাজনীতিবিদ। তোমার প্রাঙ্গণে কালো নর্দমার উল্লাস শুনেও আগুনের রোষে জ্বলে উঠতে পারিনি, কারণ আমরা সব অভিজাত বুদ্ধিজীবী। হয়তো একটি ভয় কিংবা লোভ কালো এক মিনারের উচ্চতায় আমাদের চেতনায় অবরোধ সৃষ্টি করেছিল। আজ তাই প্রয়োজন একটি প্রবল ভূমিকম্প। ঘুমন্ত দেয়াল আর কতকাল অন্ধকারে লুকিয়ে থাকবে? এখন শুদ্ধ সকাল, নোংরা কুকুরগুলো নেই, কিন্তু তাদের পায়ের ছাপ মিনারের সর্বাঙ্গে ছড়ানো। সেখানে মুখ থুবড়ে পড়ে আছে ভগ্ন উরু। পবিত্র একটি দিন, উচ্ছিষ্ট শপথ। আজ তাই প্রয়োজন একটি প্রবল ভূমিকম্প। ঘুমন্ত দেয়াল আর কতকাল অন্ধকারে লুকিয়ে থাকবে? এখন শুদ্ধ সকাল, নোংরা কুকুরগুলো নেই, কিন্তু তাদের পায়ের ছাপ মিনারের সর্বাঙ্গে ছড়ানো। যেখানে মুখ থুবড়ে পড়ে আছে ভগ্ন উরু। পবিত্র একটি দিন, উচ্ছিষ্ট শপথ। কখনো কবিতা কেউ লেখে রাত্রে জেগে, অক্ষরে অক্ষরে খোঁজে শব্দের পল্লব, শব্দ নাম, শব্দস্বর, শব্দজ্যোতি। আকন্দ ফুলের টোলে জোনাকে জোনের আলো। কবেকার সেই চেনা শিল্পী স্বাগতমা সুচিত্রা মিত্রের কণ্ঠ রাবীন্দ্রিক গান গেয়ে শব্দকে জাগাতো সুরের হৃদয়ে। তারও আগে পুষ্পল শিমুল, শালিখপাড়ায় রক্তাক্ষরা বর্ণমালা, যেন রাত্রি নাক্ষত্রিক নেত্রপক্ষ, যেন ধ্বনি ধ্বনি প্রতিধ্বনি। সৌর লোকালয়ে ধ্বনিত ধ্রুপদ, ধ্বনিময় বর্ণমালা, শব্দের অপেরা। প্রসঙ্গত মনে পড়ে ওস্তাদ আলাউদ্দিন, সুরশিল্পী, নৈকট্যে আপন দেশের। হেরফের ইতিমধ্যে কত কিছু, রাষ্ট্র বিবর্তন, জন্মভূমি, বিপুল বিদেশ, আত্মীয় বিচ্ছেদ ক্ষণে ওরা হঠকারী। কাশিরাম দাস মৃত, বরকত সালাম বিগত, সেই অপগত সুপ্তথিত ভাষার মোরক, লাল লাল মোরক ফুলের আনন্দ প্রচ্ছদ, মুক্তক্ষরা বর্ণমালা, আমরি বাংলা ভাষা। স্বদেশে বিদেশে জগত্তীর্ণ বিদ্রোহী হাওয়ার আগে ভাগে, কলস্বর সমস্বর ঐকতান, সোচ্চার মুখের ভাষা, অত্যাশ্চর্য। যেন যেন শেষ মাঘে বৃষ্টির কল্যাণ। কবিতার শিরোনাম কিংসুক পলাশ, জননীর কবর প্রহরী, কবরে গোলঞ্চ। উচ্চাঙ্গ সময় বুঝি দ্রাক্ষারস মধুবাণ্ড। গুচ্ছ গুচ্ছ শব্দের স্তবক, আমরি বাংলা ভাষা। গুচ্ছ গুচ্ছ শব্দের স্তবক, আমরি বাংলা ভাষা। মাতৃভাষা মানেই মায়ের মমতা,
মাতৃভাষা মানেই মায়ের স্নেহ, মাতৃভাষা মানেই মা। আবার এই মাতৃভাষা মানেই আকাশে সোনালি রোদ্দুর। সেই সোনালি রোদ্দুর কখনো কালো মেঘে ঢেকে যাবে তা আমরা কল্পনাও করতে পারি না। আমাদের কল্পনা জুড়ে শুধু থাকুক মা, মাটি এবং মাতৃভাষা। এই শুভ প্রত্যাশা নিয়ে শেষ করতে যাচ্ছি আমাদের আজকের আয়োজন। সবাইকে আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবার জন্য শুভকামনা।